হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আমরা আজকে যাচ্ছি আটলান্টিক সিটি। ওইখানকার সি বিচ, বড় বড় হোটেল, ক্যাসিনো, হেলিকপ্টার রাইড, আরও বড় বড় রাইড, বোর্ডওয়াক আপনাদের কাছে আজকে আমি তুলে ধরব। চলুন দেখা যাক। এই দূরে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন না, এগুলো একটা বড় বড় সব হোটেল। এই সি বিচের ধারে ধারে এগুলো বড় বড় হোটেলগুলো আছে। আমরা প্রায় অনেকটাই চলে এসেছি, প্রায় ভেতরে ঢুকে গেছি। এখনো সিগন্যালে দাঁড়িয়ে আছি। এই জলের ফোয়ারাটা দেখুন, কি সুন্দর দেখতে লাগছে না? এখানে রাস্তাঘাট এত পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, দেখতে খুব ভালো লাগে। আর রাস্তার দুপাশ এত সাজানো গোছানো থাকে, দেখলেই মন ভরে যায়। সেই জন্য এখানকার শহরগুলো না খুব সুন্দর দেখতে লাগে। সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন, সব রাস্তার সাইডে ট্র্যাশ আছে, কোনো কিছু নোংরা ফেলতে হলে ওইখানেই ফেলতে হয়। আর এরাও খুব সুন্দর করে রাখে শহরটাকে। এই যে আমরা চলে এসেছি গাড়ি পার্কিংয়ের জায়গায়। গাড়ি পার্কিং করে আমরা এরপর যাব। এরপর আমরা যাচ্ছি সি বিচের দিকে। চলুন দেখা যাক। আজকে ওয়েদারটা দেখুন, ততটা ভালো নয়। এখনো মেঘলা মেঘলা, এক দু ফোঁটা বৃষ্টিও হয়ে গেল। রাস্তায় যেতে যেতে এই ফুলগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখতে খুব ভালো লাগছে, এই জন্য আমি একটু দেখালাম আপনাদেরকে। এখানে দেখুন জবা ফুলের গাছ। এই বাড়িটা দেখুন কি সুন্দর দেখতে লাগছে, এর ডিজাইনটা ভারী সুন্দর। চলুন আপনাদেরকে আমি দেখাবো একটু পরে। এই যে আমরা বোর্ডওয়াকে চলে এসেছি, ওয়ার্ল্ড ফেমাস বোর্ডওয়াক আটলান্টিক সিটির। এটা এই বোর্ডওয়াকটা এতটাই বড়, খুব সুন্দর। যে বাড়িটার কথা আমি একটু আগে বলছিলাম আপনাদেরকে, দেখুন বাড়িটা কেমন দেখতে, ডিজাইনটা মনে হচ্ছে বাড়িটা ভেঙে গেছে, কিন্তু ডিজাইনটা এই ধরনের। দেখুন কি সুন্দর গ্লোবের মতন করা আছে বাড়িটা। এরপর আমরা বোর্ডওয়াকের সামনের দিকে একটু যাচ্ছি, নিচে নামবো তো, তাই সামনের দিকে একটু এগিয়ে যাচ্ছি। যেতে যেতে দেখুন রাস্তার দুপাশে কত সুন্দর দোকান। আর কত চওড়া দেখুন বোর্ডওয়াকটা। এখানে দেখছেন লেখা আছে হেনা ট্যাটু। এখানে যারা ট্যাটু করাবে তারা এখানে ট্যাটু করাতে পারে। এটা কিন্তু একটা বাংলাদেশি দোকান। দেখুন কেউ কেউ আবার সাইকেল নিয়েও যাচ্ছে, অনেকটা তো রাস্তা, কেউ সাইকেল করেও যাচ্ছে। একটা পুলিশ কার আসছে দেখুন। এখানে দেখুন রাস্তাঘাট কতটা ক্লিন, আর একটা কিচ্ছু পড়ে নেই রাস্তাটায়। পাশে ট্র্যাশ আছে, কোনো কিছু পড়ে থাকলে বা কেউ কিছু খেলে ওইখানেই ট্র্যাশ করতে হয়। অনেকক্ষণ হাঁটার পর এরপর আমাদের খিদে পেয়ে গেছে। আমরা একটা পিজার দোকান দেখে চলে এলাম। এখানে পিজা নিয়ে এরপর খাবো। খাওয়া হয়ে গেলে আমরা এরপর বিচে চলে যাব। ওই যে আমরা চলে এসেছি এরপর বিচে। দেখুন কি সুন্দর দেখতে লাগছে বিচটা। সবাই যে বিচের মধ্যে ওই ছাতাগুলো মিলেছে না, এগুলো দেখতেও ভারী সুন্দর লাগছে। দেখুন
বিভিন্ন কালারের ছাতাগুলো না। আর বিচে কেউ শুয়ে আছে, কেউ ডান্স করছে, কেউ কিছু করছে, দেখতে তো ভারী অদ্ভুত লাগছে দেখতে। এরপর আমরা নামছি বিচে। এই যে যাচ্ছে হেলিকপ্টার, এই রাইডটাই আমি আপনাদেরকে দেখাবো, কোথায় উঠছে নামছে। আমাদের সাথে আর একটা ফ্যামিলি এসেছে, এই যে তারা চলে এসেছে। এই যে দুজনে যে এখন মিট করছে, খুব খুশি দেখতে পেয়ে। দেখুন কেমন সানবাদ নিচ্ছে, কিন্তু এখন ঠিক করে রোদও ওঠেনি, একটু পরে উঠেছে রোদ। দেখুন কি পরিষ্কার বিচটা। আটলান্টিক সিটি লেখা আছে বোর্ডটায়, দেখুন। এখানে সমুদ্রের জলের কালারটা দেখুন একটু অন্যরকম। বড় বড় জাহাজ আসছে। কি সুন্দর ঢেউগুলো দেখতে লাগছে দেখুন। দেখুন এখানে একটা অ্যাড দিতে যাচ্ছে, কোনো কিছুর একটা অ্যাড দিচ্ছে। মেয়ে আর কতক্ষণ ওয়েট করবে, ও অনেকক্ষণ আগেই নেমে গেছে। কি সুন্দর লাগছে, পায়ে যখন এসে ঢেউটা লাগছে না, কি সুন্দর লাগছে। ও জল পেয়ে যে কি করবে কিছু খুঁজে পাচ্ছে না। যারা অনেকটা করে দূরে চলে যাচ্ছে তাদেরকে হচ্ছে বাঁশি বাজিয়ে অ্যালার্ট করে দিচ্ছে, তারা আর যেমন বেশি দূর না যায়। আর অনেকটা করে চলেও যাচ্ছে দেখছি অনেকে। স্নান করা হয়ে গেছে, এরপর বালি নিয়ে খেলা করছে। আরে সুন্দর লাগছে, মনে হচ্ছে ঢেউগুলো দেখেই যায়। আমাদের হয়ে গেছে চান করা, এরপর আমরা চলে এলাম। যেখানে রাইড আছে, হেলিকপ্টার যেখানে ওঠানামা করছে, আমরা সেখানে। দারুণ লাগছে বড়, এই বড় হোটেলটা দেখতে পাচ্ছেন। আমরা এরপর স্টিল পিয়ারের দিকে উঠছি। স্টিল পিয়ার মানে এটা একটা ইস্পাতের জেটি, সমুদ্রের ওপরে পুরো তৈরি। মানে আমরা ধরুন সমুদ্রের ওপর দিয়ে হাঁটছি অনেকটা, প্রায় এর উপরেই সব রাইড আছে, দোকান আছে, যত রাইড এখানেই আছে। আর এই যে হেলিকপ্টারটা আসছে দেখতে পাচ্ছেন, এই হেলিকপ্টারটা এখানেই ওঠানামা করে। এই রাইডটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এই যে লেখা আছে হেলিকপ্টার ট্যুর, দেখুন এইখানটা। আমি এত কাছে কখনো হেলিকপ্টার ওঠানামা দেখিনি।
আর ভীষণ সুন্দরও লাগছে, সমুদ্রের ওপরে তো চারিদিকটাই সমুদ্র। আর ওঠানামার জায়গাটা আপনি ভেবে দেখুন, পুরো সমুদ্রের ওপরে, খুব সুন্দর লাগছিল। আর এখান থেকে ভিউটা অসম্ভব সুন্দর দেখতে লাগছে। এই বোর্ডওয়াক, বড় বড় হোটেল, খুব সুন্দর লাগছে। আর মনে হচ্ছে তো পুরো সমুদ্রের মাঝখানে চলে এসেছে। দেখুন ভিউটা কত সুন্দর লাগছে। আবার একটা হেলিকপ্টার এসেছে, আবার বেশিজন তো যেতে পারে না, ওই 4-5 জন করে যাচ্ছে। এই হেলিকপ্টার রাইডটার টিকিট হচ্ছে প্রায় $69 মতন, 5,600 টাকা ইন্ডিয়ান মানি হিসাবে হবে। অ্যাকচুয়ালি এটাই সবাই রাইড করে, কারণ এখান থেকে ওপরে ওঠে নিচেটা দেখতে খুব সুন্দর লাগে। নিচের সমুদ্র, নিচের সি বিচ, নিচের বোর্ডওয়াক, এত সুন্দর হোটেলগুলো, বা খুব সুন্দর দেখতে লাগে। সেই জন্যই এই রাইডটা সবাই এত ভালোবাসে। বেশিক্ষণ রাইড হয় না, 5 মিনিটের রাইড হয়, দিয়ে আবার এখানে চলে আসে, কিন্তু দেখতে খুব সুন্দর লাগে ওপর থেকে নিচেটা। এরপর উঠে যাবে, দেখুন কি সুন্দর লাগছে দেখতে যখন উঠছে। যখন উঠছে এতটা হাওয়া দিচ্ছে, ভীষণ হাওয়া দিচ্ছে। এইটা দেখুন, এই রাইডটা একটু অন্য ধরনের লাগলো দেখতে আমার। এরপর আমরা রাইডের দিকে যাব। সানা রাইড করবে, ও কি একটা রাইড চয়েস করেছে, এই রাইডটাই ও এখন করবে। ও এখন করতে থাক, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।